হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজ অনেক দিন পরে আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা জানো তো খুব ভালো আছে, তো দেখতেই পাচ্ছ সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি আর তোমরাও সাথে থাকো। উইন্টারে এইরকম একটা ওয়েদার পাওয়া, তাও আবার উইকেন্ডে, মানে সত্যি ভাগ্যের ব্যাপার। আর দেখতেই পাচ্ছ আকাশ একদম পরিষ্কার ঝকঝক করছে। তো সেই জন্য কোনো রকম দেরি না করে ভাবলাম এই সুযোগ আর মিস করা যাবে না। আর জানিও না যে এই উইন্টারে এইরকম দিন আর আসবে নাকি। আর আজকে টেম্পারেচারটাও এই 8-9 মতো আছে। তো সব দিক থেকেই খুব ভালো, মানে বেরিয়ে পড়ার জন্য একদম অনুকূল ওয়েদার। আর এই যে ম্যাডাম পেছনে বসে আছেন, এনাকে অনেক কিছু দেওয়া হয় যাতে চুপচাপ থাকে, কান্নাকাটি না করে। তো এখন মোবাইল দেখছে। আর আমরা এখন যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ির থেকে 1 ঘন্টা 30 মিনিট মতো ড্রাইভ। তো আমাদের সাথে আর একটা ফ্রেন্ড আর তার ফ্যামিলিও ছিল। তো তাদের বাড়ির কাছাকাছি বলে আমরা একদম যেখানে যাচ্ছি সেখানে গিয়েই মিট করেছিলাম। আর এত সুন্দর ওয়েদার থাকলে কোথাও যায় না যায়, এই চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে একটু লং ড্রাইভে বেরিয়ে পড়তে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর এই যে মাউন্টেনটা দেখা যাচ্ছে, এই মাউন্টেনটার নাম হচ্ছে বেন বালবেন মাউন্টেন। আর এটা দেখতে অসাধারণ সুন্দর। আর আজকে ওয়েদারটা এত ভালো আছে, মানে প্রত্যেকটা জিনিসই দেখতে খুবই সুন্দর লাগছে। আর মাউন্টেনটাও আজকে খুবই সুন্দর লাগছে দেখতে। আর আজ আমরা যাচ্ছি গ্লেনকার ওয়াটারফলস দেখতে। অভিজিৎ যদিও আগে একবার এসেছিল, তখন আমি আয়ারল্যান্ডে আসিনি। তো আমার এটা প্রথমবার যাওয়া। আর যেই লেকটার পাশ দিয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে গ্লেনকার লেক। দেখতেই পাচ্ছ কি অসাধারণ সুন্দর লাগছে। এখানে নাকি লোকজন ফিশিংয়ের জন্যও আসে। আর এখানে আসার রাস্তাটা কিন্তু বেশ সরু ছিল। এই রাস্তাটা তবুও একটু চওড়া আছে। এর আগের রাস্তাটা আরও বেশি সরু ছিল, মানে একটা গাড়ি গেলে পাশ দিয়ে আর একটা গাড়ি যাওয়ার ডিফিকাল্টি হয়ে যাচ্ছিল। আর এই ওয়াটারফলসটা যেহেতু খুব ফেমাস, এই নামটা অনেকবারই শুনেছি। তো আজকে যখন যাচ্ছি তখন আমি খুবই এক্সাইটেড, মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছবো। কারণ এই ওয়াটারফলসটা দেখার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল, কিন্তু যাই হোক কোনো কারণে তো যাওয়া হয়নি। আর সামার ছাড়া না এখানে বাইরে বেরোনো মুশকিল হয়ে যায়, বিশেষ করে বাচ্চা থাকলে, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। আর বিনীত তো এমনি একটুতেই ঠান্ডা লেগে যায়। কিন্তু আজকে এই শীতকালের মধ্যেও একটা ভালো ওয়েদার পেলাম যখন, ভাবলাম বেরিয়েই পড়ি। কারণ বাইরে এই খোলা আকাশের নিচে কোথাও যাওয়াটা এই সামার না হলে উইন্টারে খুবই ডিফিকাল্ট একটা জিনিস এখানে। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর 2 মিনিট মতো হয়তো ড্রাইভ করতে হবে। তো চলো পৌঁছে দেখা হচ্ছে। এই ওয়াটারফলসটা দেখার পর মনে পড়ে গেল ক্যালেন্ডারে যেরকম সুন্দর সুন্দর সিনারি ওয়াটারফলসের ছবি দেওয়া থাকে না, একদম ওই রকম বা ওর থেকেও খুবই সুন্দর, যেটা চোখের সামনে দেখলে আরও অসাধারণ লাগছে। যেটা আর কি, মানে আমি জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে, কিন্তু সত্যিই অসাধারণ সুন্দর। আর এই ওয়াটারফলসের পাশ দিয়ে যে সিঁড়িটা উঠে গেছে, এটা বেশ অনেকটা ওপরেই উঠেছে। তো সবাই উঠছে, আমরা অতটা দূরে উঠবো না, কারণ আমরা যাদের সাথে গেছিলাম তাদেরও একটা বাচ্চা আছে, সে বিনির থেকেও ছোট। যতক্ষণ রোদটা আছে ততক্ষণ দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি। তো ওপরটায় দাঁড়িয়ে কয়েকটা ফটো ভিডিও তুললাম। ভাবছিলাম আরেকটু টাইম দাঁড়াবো, কিন্তু বিনি ও যে আর চাইছে না, ওর এখন খিদে পেয়ে গেছে। আর ওর ভালো লাগছে না বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকতে। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। ওই যে আবার ওপর দিকে উঠছে। ওর বাবার সাথে বললাম নিচে গিয়ে দাঁড়া, আমি একটু কয়েকটা ফটো তুলে আসছি। তো সেটা আর তর্স হয়েছে না, আবার ওপর দিকে এসেছে এবার আমাকে নিয়ে যাবে বলে। তো চলো, দাঁড়ানোর তো আর উপায় নেই, এবার নিচের দিকেই নামা যাক।
আর এই ওয়াটারফলসে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফিজ নেই, আর কার পার্কিং থেকে একদম একটুখানি হাঁটা দূরত্ব, তো বাচ্চা নিয়ে সহজেই আসা যায়। আর তার পাশে পাবলিক টয়লেটস, পিকনিক এরিয়া এবং বাচ্চাদের খেলার জন্য না একটা খুব সুন্দর প্লেগ্রাউন্ডও আছে। আর বিনি যেহেতু আর থাকতে চাইছে না আর বলছে খিদেও পেয়েছে, তো চলো ওকে নিয়ে ওই পার্কের দিকেই যাওয়া যাক। এখানে বাচ্চাদের বেশ ভালো মজা হয়েছে, আর বিনির সাথে বিনির একটা ছোট্ট ফ্রেন্ডও পেয়ে গেছে, তো দুজন মিলে এই যে দোলনা চড়ছে। আর আমরা একটুখানি কফি খেয়ে নিয়েছি, মানে আমরা যাদের সাথে এসেছি ওরা একটুখানি কফি করে এনেছিল। বেশ ঠান্ডার মধ্যে এরকম গরম গরম কফি পেলে বেশ ভালোই লাগে। আর বিনিও বেশ ভালো মজা করে খেলছে। আর এইখান থেকে চারিপাশের যে ভিউটা সেটা এত সুন্দর লাগছে, মানে এখানে দাঁড়িয়েই কিছুটা টাইম মনে হচ্ছে কেটে যাবে। আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, মোটামুটি 4:30 বাজতে বাজতে সন্ধে হয়ে যায়, তো তার আগে অবধি আমাদের যতটুকু ঘোরা কমপ্লিট করা যায় সেটাই করে নিতে হবে। কারণ আমরা বেরিয়েছি মোটামুটি 11:30 12টার সময় বেরিয়েছি, তারপর 1.5 ঘন্টা লেগেছে এখানে আসতে, তো এখন মোটামুটি 2:30 মতো বেজে গেছে। আমাদের এখান থেকে বেরিয়ে আরও 2 জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক কত দূর কী করতে পারি। আর এরা এখানে ভীষণ এনজয় করছে বাচ্চারা বলে এখানে একটুখানি টাইম এদেরকেও দিচ্ছি, কারণ বাচ্চাদেরও একটুখানি এনজয় করতে ভালো লাগে, ওরাও একটুখানি খেলুক। তারপর আমরা বেরিয়ে পড়ব। আর আজকের ভ্লগে হয়তো পুরোটা আমি দেখাবো না, কারণ একটা ভ্লগে যদি এতগুলো দেখাতে যাই তাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আজকে এখানে আসার আরেকটা কারণ হচ্ছে, এখানে কার পার্ক থেকে নেমে বেশি হাঁটার ব্যাপার নেই, মানে ওই ওয়াটারফলস একটুখানি গিয়েই দেখা যায়। আর যদি কেউ সিঁড়ি দিয়ে উপর দিকে চড়ে যতটা উঠতে পারে সেটা আর কি, না উঠলেও নিচ থেকে বেশ ভালো দেখা যাচ্ছে। তো বাচ্চাদের নিয়ে এরকম জায়গায় আসাটা খুবই ভালো, যদি ওয়েদার ভালো থাকে আর কি। আর এই যে সামনের লেকটা, আর ওপরে যেই ভেড়াগুলো দেখা যাচ্ছে সেগুলো দেখে মনে হচ্ছে ছোট ছোট সাদা সাদা কী সব যেন ঘাসের ওপর রেখে দিয়েছে, মানে এত ছোট্ট ছোট্ট, এত সুন্দর লাগছে। আর পাহাড়ের গায়ে দূর থেকে দেখলে তো মানে বোঝাই যায় না এগুলো কি বিন্দু নাকি মাশরুম কি হয়ে আছে বোঝা যাচ্ছে না। আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়ব, কারণ এখান থেকে বেশি লেট করলে পরে যে 2 জায়গায় যাওয়ার প্ল্যান করেছি সেটা অনেক লেট হয়ে যাবে, আর সন্ধে হয়ে গেলে তো আর কিছু দেখা যাবে না, আর ঠান্ডাও বেড়ে যাবে। তো চলো এখান থেকে বেরিয়ে পড়ি। আর আমার এই ভ্লগটা আজকে এইটুকুই রাখছি। তারপর নেক্সট ভ্লগে আমি নেক্সট কোথায় যাচ্ছি সেটা শেয়ার করব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভ্লগে। ততদিন পর্যন্ত টাটা, বাই বাই।